রামনারায়ণ পিতা মাতা কমলা দেবী মাতা অবনীতে চতুর্থ সন্তান রূপে তুমি আসিলা। কচুয়া গ্রামেতে বাস গাঙ্গুলি ভগবান, সমুদ্রের সাথে বধূ সেই অধিকার তাহার রামনারায়ণের সব কথা তাহাকে জানাইল। মহাজ্ঞানী ভগবান সেসব শুনিয়া রামনারায়ণ তিনি বলেন হাসিয়া, রামনারায়ণ তুমি মোর বাক্য ধরো, সামান্য বলিপুত্রকে নাহি মনে করো। সব শুনিয়া রামনারায়ণ করা জড়ো কয়, উপনয়নের কৃপা পুত্র করুণা মহাশয়। গাঙ্গুলি বলেন আমি সন্ন্যাসী হাতে, কার্য শেষে যেতে হবে আমারও সঙ্গেতে। লোকনাথ বাল্যবন্ধু জ্ঞানীর সহিতে দুইজনে দুই শিষ্য লয়ে গুরু আসে কালী ধামে। এইভাবে অনেক দিন কেটে যায় তার, শিষ্য দুটি লয়ে গুরু যান স্থান তার। সাধন ভজন আর ব্রত আচরণ একে একে লোকনাথ করে সমাপন। কঠোর সাধনা করি পর্বত গুহায়, দিন মাস বছর একে একে কেটে যায়। সব যোগ শেখা শেষে পরীক্ষা উত্তীর্ণ, শক্তি গেল দেহ ছেড়ে দেহ হলো ছিন্ন। সংকটে পড়িয়া যদি কেহ তোমায় ডাকে, তখনই বিপদ মুক্তি করো তুমি তাকে। সূক্ষ্ম দেহে আছো তুমি সবাকার মনে, অসংখ্য প্রণাম বাবা তোমার চরণে। লোকনাথ বাবার বন্ধনা ও পাঁচালী ও দর্শন। যত ইতি দেব দেবী করিয়া প্রণাম, উপনীত হইলাম শ্রী গুরু ধাম। ভবতারণ বারণ কারণ হেতবে, গুরুর পদশ্রয় মানিলাম এবে। গুরু সত্য গুরু নিত্য গুরু নিরঞ্জন, মহাগুরু মহাযোগী লোকনাথ। গুরুকুলে যদি কারো ভক্তি কিছু রয়, তাহার প্রসাদে গুরু তরাবে নিশ্চয়। যখন যেভাবে তুমি রহিবে যেথায়, আমারে রাখিও বাবা তব পদ ছায়। অন্তরে রহিও মোর হইও না অন্তর, বুঝিতে দিও গো মরে আছি নিরন্তর। বাবার পাঁচালী এবে করিব কীর্তন, কণ্ঠে বস সরস্বতী করি গো বন্ধন। গোলকেতে গোলক কপিনী কমলা সহিতে, ভুলকেতে মানবী এক কমলা নামেতে। স্বামী রামনারায়ণ জাতিতে ব্রাহ্মণ, ঘোষালো পদবী ছিল অতীব সজন। 24 পরগনা জেলা তথা বারাসাত, পুত্র পরিবার লয়ে করেন বসত। 84 চাকলা গেরাম বিদিত তথায়, গুরুর স্থানে জানি ভক্ত প্রণামী সেথায়। 4 পুত্রে পুত্রবতী কমলা শ্রীমতী, ধন্য মাতা লোকনাথ ধন্য শ্রীপতি। সন্ন্যাসের দীক্ষা দিবে পুত্র একজনে, বংশ পবিত্রতা রক্ষা করিবে সেই জনে। 1137 সাল ভাদ্র অষ্টাদশ,
লোকনাথ জন্ম নিল হয়ে গর্ভবশ, শুভ জন্মাষ্টমী দিনে জন্ম লভিল, বংশধ্বংসী বুঝি পূর্ণ শ্রীকৃষ্ণ আসিল, এই পুত্র দীক্ষা দিতে করিল মন, সেই মতে মাতা তারে করিলে রক্ষণ। 1863 সাল হিসাবে তখন বেণী মাধব কামাখ্যায় করিলেন গমন, চন্দ্রনাথ তেজ করি ঢাকায় আসিল, ডেঙ্গুর কর্মকারের সনে 12 পৌঁছালো, ঢাকার অন্তস্থ এই 12 গ্রাম, ভক্তজন তীর্থ মানি জানাই প্রণাম, এই তীর্থে নাই কোনো জাতির বিচার, জবন লবেচ্ছাতি সবে পায় অধিকার, ডেঙ্গুর কর্মকার হইল 12 নিবাসী, তাহার গৃহেতে বাবাই উঠিলেন আসি, উলঙ্গ ছিলেন তিনি নাহি করে বাস, ব্রহ্মময় হয়ে তিনি রহিলেন আবাস, লোক উৎপীড়িত সহে থাকে লোকালয়, পাগল বলিয়া কেহ লুটা নিক্ষেপ পায়, অশিস লাঞ্ছনা সহি করিল মন, আত্মপ্রকাশ করিবেন সুযোগ যখন, একদা ব্রাহ্মণ 2 উপবীত লইয়ে, গ্রন্থি বাঁধিতেছিল মনোযোগ দিয়ে, দৈবক্রমে উপবীত গেল জড়াইয়া, ভুলিতে নারিল দইয়া সচেষ্টা হইয়া, 2 জনে কলহ করে এমন সময়, উলঙ্গ পুরুষ এক হইলেন উদয়, কলহ বিষয়ে তিনি জানিতে চাহিল, জপিতে গায়ত্র মন্ত্র উপদেশ দিল, বলে তারা এ জড়তা খুলিবারে নয়, লোকনাথ বলে কেমন ব্রাহ্মণ তনায়, নিজেই জপিল মন্ত্র দিল হাত তালি, আপনায় আপনি পৈতের প্যাচ গেল খুলি, উলঙ্গ পুরুষের তারা মানিল বিস্ময়, এ পুরুষ সামান্য নয় দেবতা নিশ্চয়, এই সংবাদ ছড়াইয়া গিয়া নানা স্থলে, যে বাসনে সেই আসে বাবার দর্শনে, কেউ বলে ব্রহ্মচারী কেউ বা গোসাই, যার যাহা মনে লয় প্রচারিতে তাই, 12 দিন ব্রহ্মচারী 12 দিন গোসাই, এই নামে খ্যাত হইয়ে রহিল তথায়, ইতিমধ্যে কর্মকারের হইল মরণ, অন্যত্রায় যাইতে তারে বলিল তখন, উলঙ্গ ছিলেন বাবা বস্ত্র নাহি লয়, কুলবধূ বুঝি সব লজ্জিত নিশ্চয়, ধনে জনে পরিপূর্ণ ছিল ডেঙ্গুর ঘর, সাধুরে তাড়াইয়া বিপদ ডাকিল সত্য, ব্রহ্মচারী বলে মোর কোনো বাধা নাই, ভালো কিন্তু না করিলি সন্ন্যাসী খেদায়, সন্ন্যাসী চলিয়া গেল বিপদ অপার, ধনে জনে মারা গেল ডেঙ্গু পরিবার, প্রবাল প্রতাপশালী নাগ জমিদার, পুনরায় হয়ে মাগে আশ্রয় বাবার, আশ্রম গড়িতে দিল কর শূন্য মাটি, ব্রহ্মচারী বসিলেন দৃশ্য পরিপাটি, পরিঘাই লেখি দিল দিল বহিবাস, উপবীতু আনি দিল প্রসন্ন সাহস, 12 দিন ব্রহ্মচারী 12 দিন আশ্রম, ভক্তজন লবে তথা স্বর্গীয় বিশ্রাম, পবন ব্যঞ্জন করি আনন্দিত মনে, সর্বসুখ লবে ভক্ত বাবার চরণে, নিজে ধরা নাহি দিলে কে বা ধরে তারে, জগৎ মঙ্গল তরে নিজের প্রচারে, গুরু ঋণ সুদিবারে বসিল হেতায়, শিষ্য হইয়ে উদ্ধারিবে ভগবান গোসাই, 1294 সন ডিসেম্বর মাসে প্রথম বিজয় আসে লোকনাথ সকাশে, ঘরের বারান্দায় উঠি গোস্বামী মশাই, সগনে বলেন সবে কি আচার্য হয়, চারিভিতে দেব দেবী সমস্ত জায়গায়, পায়ের কাপড়ে দেব দেবী দেখা যায়, তেজি রাশি বিছুরিল লোকনাথ নয়ন, গোস্বামী শরীরে তাহা প্রবেশে তখন, লোকনাথ চরণে পড়ে বিজয় গোস্বামী, গুরুর মহিমায় আর কি বলিব আমি, লোকনাথ পুত্রবধ বকে নিল টানি, কম্পিত গোস্বামী দেহ বসিল আপনি, একদা ব্রাহ্মণ এক কইল নিমন্ত্রণ, পিতৃশ্রাদ্ধের উপলক্ষে করিতে গ্রহণ, কবু নাহি বাহিরায় আশ্রম ছাড়িয়া, তথাপি নিমন্ত্রণ দিল, তথাপি একদা ব্রাহ্মণ কইল নিমন্ত্রণ, পিতৃশ্রাদ্ধের উপলক্ষে করিতে গ্রহণ, কবু নাহি বাহিরায় আশ্রম ছাড়িয়া, তথাপি নিমন্ত্রণ দিল,
তথাপি তথাপি সমন্ত্র দিল নিমন্ত্রণ বলিয়া জগন্ময় প্রাণ বাবার কুকুরের বেশে ক্ষীরের ঘরেতে গিয়ে দুবার প্রবেশে লাঠি দিয়ে তাড়াইয়া দিয়াছিল তাই ব্রাহ্মণ স্বজন তাহা বুঝিল নাহাই আসিয়া ব্রাহ্মণ পুনঃ জিজ্ঞাসে বাবারে কিবা অপরাধ বাবা বলছিলা তারে ব্রাহ্মণের বাক্য বাবা বলেন তখন দুইবার গিয়েছিলুম আহারের কারণ দুইবার লাঠি দিয়ে তাড়াইলি পরে কুকুরের ভেসে কিন্তু তোমার আগারে বাবার চরণে ব্রাহ্মণ কাঁদিছে বিস্তর না জানিয়া কইনু পাপ ক্ষমতা মুদার করুণা লোভিয়া ব্রাহ্মণ গেল নিজ ঘর জীবের দয়া দেখালে সে বিষে ঈশ্বর খুনির আসামি ছিল নিবারণ রায় বঙ্গদেশ নিবাসী তিনি বাড়ি কুম্ভিলায় ফাঁসির হুকুম লয়ে কারাগারে বসি নীরবে কাঁদিছে রায় অশ্রু জলে ভাসি স্মরণ করেন তিনি বাবা লোকনাথে কৃপাপতি হইলেন জীবন বাঁচাতে যে দিবস হাইকোর্টে হইবে শুনানি সে দিবসে ঘটনা হলো জানা জানি জটাজুটি বিমিন্দিত লৌহার শিখ মাঝে প্রবেশিল সাধু এক সন্ন্যাসী সাজে তালাবন্ধ দরজায় সহস্র প্রহরী তাহার বাজারে প্রবেশ করেন ব্রহ্মচারী নিবারণ রায় স্তম্ভিত হয়ে জিজ্ঞাসে তাই কে আপনি মহাপুরুষ পুনানি তোমায় ব্রহ্মচারী বলে শুনো হইলি খালাস হাইকোর্টে রায় লিখে দিতেছি আশ্বাস স্মরণ করিলি মোরে তাই আগমন আমার বচন আমি করিলাম পূরণ উন্মাদে পুনরায় নিবারণ জিজ্ঞাসে তুমি কে বা হও নিজ বল মোর সকাশে এবার উত্তর তারে দিল ব্রহ্মচারী নিজে যদি নাহি চিনই আমি কিবা করি 12 দিন ব্রহ্মচারী হইনু আমি কই ধরো ধরো গেল গেল বটে সই নিবেশেতে অন্তর্ধান হইল গোসাই ভূমিতে পড়িয়া কাঁদে নিবারণ রায় অপার করুণা সিন্ধু লোকনাথ নাম খালাস পাইয়া রায় গেল নিজ ধাম নিবারণ রায় কবু ভক্ত নাহি ছিল বিপদে পড়িয়া মাত্র শরণ লইল শরণে না হইল মরণ কহিয়া নিসার এমন বাবার কৃপা মহিমায় অপার আশ্রম বাসিনী মাতা জাতি গোয়ালিনী ব্রহ্মচারী মা ডাকিতেন আশ্রম জননী গোসাইয়ের সেবাতে মাতার জীবন যাপন আশ্রমের দায়িত্ব তার করে রক্ষণ নিজ হস্তে রান্না করে গোসাইরে খাওয়ায় প্রসাদ বটন করি শেষে নিজে খায় একদিন মাতা বলে শুনো হো গোসাই আমার এক আত্মীয় এক আসিবে হেতায় কালীঘাটে পূজা দিবে মনে অভিপ্রণায় বিহিত বিধান দানি করো হই উপায় উপায়ে করো হো তুমি কতজন আসে ধর্ম সম্বন্ধিতে তারে পূজার মানসে গোসাই বলিল তার নাহি প্রয়োজন হেতায় আসিবে কালী করো আয়োজন এ স্থলে পূজা দাও করো অঙ্গীকার যেমন বাসনা পূর্ণ হয় সবাদার যেই মাত্র পূজা লইয়ে গৃহে প্রবেশিল কালী মূর্তি দেখি সবে স্তম্ভিত হইল লোকনাথ মহেত কত বনিবার্য অপার যাহার কোন সিন্ধু নাহি পারাপার নামে তার মন্ত্র নাহি কোন দীক্ষা নাম স্মরণ মহামন্ত্র এই মাত্র শিক্ষা লোকনাথ ছবি যার গৃহেতে রহিবে অন্নভাব কবু তার গৃহেতে না হবে বিপদে পাইবে রক্ষা কবু মিথ্যা নয় বনে বনে জঙ্গলেতে যেভাবে যে রয় 1297 সাল জ্যৈষ্ঠ 19 পুরাতন দেহ ত্যাগ হলো ধ্যানাধীশ 160 বছর পরিপূর্ণ হইল সকলে কাদায়ে বাবা ব্রহ্মলোকে গেল যাবার বেলায় তিনি বলেন সকলে সূক্ষ্ম দেহে রব আমি হেতা চিরকালে ছিনু আমি আছি আমি রব আমি তাই ভক্তের রক্ষিতে মোর কবু নাশ নাই ধন্য বাবা লোকনাথ 12 দিকে রাপ যাহার মাটিতে ঘরে অভিরাপ
প্রসাদ রূপেতে যে বা করিবে গ্রহণ, রোগ শোক দূরে যাবে অপূর্ব কথন। এ পাঁচালি যে বা পড়ে যে বা রাখে ঘরে, লোকনাথ বরে তার মনোবাঞ্ছা পড়ে। বাবার পাঁচালি এবে করি সমাপন, ভক্তগত কর সদা পাঁচালি কীর্তন। লোকনাথ মহানাম করিলে প্রচার, সর্ব বিপদে ভক্ত পাইবে পার। ভক্ত শরণগত যেথায় বাবার চরণে সবে প্রণাম জানায়। ও নমো ভগবতে লোকনাথায়, ও নমো ভগবতে লোকনাথায়। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। পাট মাঝে বাবা লোকনাথ হও গো অধিষ্ঠান, বাবা হও গো অধিষ্ঠান। তোমারই অর্চনা করি চাহিছে যে প্রাণ, বাবা চাহিছে যে প্রাণ। পুণ্য ঘট বাড়ি যুগি করাইলাম স্থাপন, তোমারই বন্ধনা গানে করিয়া বহন, বাবা করিয়া বহন। গঙ্গা বাড়ি আনিয়েছি করাইতেছে না, দয়া করো মহাপ্রভু আসিয়ে স্থান, বাবা আসিয়ে স্থান। ধূপ দীপ জ্বালিয়েছি নৈবেদ্য সাজাইয়া, করো গ্রহণ বাবা হেতায় আসিয়া। দূরে তো রহো না তুমি আছো মোর পাশে, অনুভাবে বুঝি বাবা নিঃশ্বাসে প্রশ্বাসে, বাবা নিঃশ্বাসে প্রশ্বাসে। ঘাট মাঝে বসো বাবা ডাকিছে সন্তান, তোমারই বিহনে বাবা শূন্য এ পরাণ, বাবা শূন্য এ পরাণ। পত্র পুষ্প নাহি বৃকে দিতে উপহার, অধম সন্তান আমি জানি না আচার, বাবা জানি না আচার। তোমারই নামের মন্ত্র করি রচনা, জয় বাবা লোকনাথ করিয়া বহন, বাবা করিয়া বহন। কীর্তি মাল্য দিয়ে বাবা সাজাইলাম তোমায়, ক্ষমা করো জগৎ বন্ধু তুমি তব পায়ে, বাবা তুমি তব পায়ে। ও নমো শ্রী গুরু রবে লোকনাথায় নমো, ও নমো ভগবতে লোকনাথায় নমো। উপাসনা বৃত্তি ও দর্শন, ও দর্শন। ও গো মহাযোগী যোগেশ্বর লোকনাথ লোকেশ্বর, সর্বগুণ চিত্ত তুমি ব্যক্তি জগৎ। ওম দর্শন, ওম দর্শন। পরমের ঈশ্বর তুমি, তোমারই চরণ চুরি, সর্বসিদ্ধিদাতা প্রভু ক্ষম পিতৃবর। ওম দর্শন, ওম দর্শন। তোমারই পূজার অর্চনা, তোমারই বন্দনা, তোমারই নাম গান উপাসনা, সুবিশাল বিশ্ব দৃশ্য অদৃশ্য সকলই তোমারই করুণা। জগতের গুরু বাঞ্ছা কল্প তরু, তোমাকেই করি প্রভু দণ্ডবাদ। ওম দর্শন, ওম দর্শন। গঙ্গা ভাগীরথী যমুনা সরস্বতী, শত মহাসিন্ধু যত আছে, রুদ্র মহারুদ্র সুবিশাল ক্ষুদ্র, তোমাতেই লীন তুমি ব্রহ্মবাদ। ওম দর্শন, ওম দর্শন। আধারে আলোকে আছো তিন লোকে, বায়ু রূপে জীবলোকে জীবের দেহতে, তুমি নাম রূপী তুমি বহু রূপী আছো সর্বব্যাপ্তি সূক্ষ্ম দেহতে। ওম দর্শন, ওম দর্শন। তুমি প্রভু বিশ্বেশ্বর করুণানিকর, ভক্তের হৃদিরঞ্জে ত্রিগুণগুণগার। তুমি ব্রহ্মা ব্রহ্মাঙ্গ সূত্র করো দেহময়, প্রথম জানিয়া ক্ষমা করো পুত্র বদ। ওম দর্শন। কিছু তো চাই না তোমার কাছে আমি, শুধু করো চলার পথে সাথী। ও বাবা লোকনাথ গো, কিছু তো চাই না আমি তোমার কাছে গো, শুধু করো চলার পথে সাথী।
ফিরায় না খালি হাতে, যত ভক্ত আছে কাছে ফিরায় না খালি হাতে, শুধু তোমার নামের গুণ গানে ভালো করিও। জয় বাবা লোকনাথ, জয় মাতা লোকনাথ বলে ডাকে ভক্ত গণে, দিও সারা একটি বারে। জয় বাবা লোকনাথ, জয় মাতা লোকনাথ, যদি ভক্ত পারে ভুল ক্ষমা করে দিও তারে, যদি ভক্ত করে ভুল ক্ষমা করে দিও তারে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, লোকনাথ বাবা ব্রহ্মচারী এলো ধরা ধামে বুঝি। লোকনাথ বাবা ব্রহ্মচারী এলো ধরা ধামে বুঝি। কি মধুর নাম শুনিয়াবি রাখি হৃদয় মাঝে ভরি। কি তোর নাম শুনিয়াবি রাখি হৃদয় মাঝে ভরি। সবাই পড়ে সোনার মালা, কত ভাসি খুশিতে গো। সবাই পড়ে সোনার মালা, কত হাসি খুশিতে গো। বাবার পড়ায় ফুলের মালা, কত ভক্ত খুশিতে গো। বাবার পড়ায় ফুলের মালা, কত হাসি খুশিতে গো। আমি পড়ি দুঃখের মালা, যদি কৃপা হয় তোমার গো। আমি পড়ি দুঃখের মালা, যদি কৃপা হয় তোমার গো। একটু কৃপা করো বাবা লোকনাথ তুমি আমার গো। হৃদয় মাঝে রাখি তোমায়, অন্তর মাঝে বসাইলাম গো। হৃদয় মাঝে রাখি তোমায়, অন্তর মাঝে বসাইলাম গো। সাথে সাথে থাকো তুমি, অনুভাবে তো বুঝি আমি। সাথে সাথে থাকো তুমি, অনুভাবে বুঝিও গো। তুমি আমার প্রাণের ঠাকুর, আমি তোমার সেবার দাসী। তুমি আমার প্রাণের ঠাকুর, আমি তোমার সেবার দাসী। ভক্ত বিন্দু আসিলে দ্বারে, ফিরায় না গো খালি হাতে। ভক্ত বিন্দু আসিলে দ্বারে, ফিরায় না গো
খালি হাতে কিঞ্চিৎ ভিক্ষা দাও গো বাবা ভক্তি দাও গো বাবা রাখবো তোমায় হৃদয় মাঝে কীর্তি ভক্তি দাও গো বাবা রাখবো তোমায় হৃদয় মাঝে চাই না টাকা চাই না পয়সা চাই না টাকা চাই না পয়সা চাই না আমি বাড়ি গাড়ি চাই না টাকা চাই না পয়সা চাই না আমি বাড়ি গাড়ি চাই শুধু একটু কৃপা দাও না তুমি ভক্ত জনরে চাইছি শুধু একটু কৃপা ভক্ত বিন্দু চরণ ধুলি দিও তুমি ভক্ত জনরে একটু কৃপা করো গো বাবা ডাকি তো পাই বারে বারে একটু কৃপা করো গো বাবা ডাকি তো পাই বারে বারে ও বাবা কত ভক্তবৃন্দ এসে বসে আছে তোমার দ্বারে দাও কৃপা দাও অনেক ভাবনা চিন্তা করে শেষের বাজারে তোমার কাছে আইছে ভিক্ষা দিও তারে ভিক্ষা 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 শেষ সীমানায় তোমার কাছে আইছে কিঞ্চিৎ ভিক্ষা দাও তারে কিঞ্চিৎ ভিক্ষা দাও পাওয়া যাবে না ঠাকুর বাবা প্রেমের ঠাকুর বাবা সত্য প্রেমের ঠাকুর বাবা শের বসনে পদ্মা শোনে শের বসনে পদ্মা শোনে কুসুম মাঝারে শের বসনে পদ্মা শোনে ভক্ত জীবন যুগ পুরুষোত্তম প্রেমের ঠাকুর